তো ফ্রেন্ড আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনি ইমোতে গান সেট করবেন অথবা আপনি রিংটোন চেঞ্জ করতে পারবেন। তো এটা কিভাবে করবেন সেটা আজকে ভিডিওতে দেখানো হবে। তো বন্ধুরা চলুন শুরু করি। আর শুরু করার আগে আমি বলে নিচ্ছি আপনাদের সাথে আমি আছি দীপু, আপনারা দেখছেন টাচ অন টেক ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা আমাদের সাথে থাকতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে তারপর তো ফ্রেন্ড অবশ্যই আমার ভিডিওতে লাইক করে দিবেন একটা। তো বন্ধুরা চলুন শুরু করি। ফার্স্টে আমি ইমোটটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে আমি একটা সেটিংসে যাব। এই যে নিচে 3 লাইনের উপরে ক্লিক করে যখন আপনি এই যে এরকম একটা পেজ চলে আসবে তখন আপনি এই যে সেটিংসে ক্লিক করবেন। জাস্ট সেটিংসে ক্লিক করার পর নিচে দেখবেন যে এখানে কল সেটিংস নামে কল সেটিংস বলে একটা অপশন রয়েছে। যেখানে কল সেটিংস, তো তার নিচে দেখবেন যে রিংটোন নামে একটা অপশন রয়েছে। জাস্ট রিংটোনে একটা আলতোভাবে ক্লিক করবেন। রিংটোনে ক্লিক করার পরে দেখতে পাবেন যে ডাইন সাইডে যে রিংটোন সেটিংস লেখা আছে এখানে আপনি ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন যে এখানে প্রচুর পরিমাণে রিংটোন চলে এসেছে। এই রিংটোনগুলো অবশ্যই আপনার মোবাইলে যে রিংটোন অটোমেটিকলি দেওয়া আছে সেগুলাই কিন্তু এখানে শো করবে। তো আপনি যদি চান যে আপনি গান সেট করবেন সেখানে ওই যে উপরে দেখতে পাচ্ছেন যে কাস্টমের নিচে দেখতে পাচ্ছেন যে ফ্রম ফাইলস। তো ফ্রম ফাইলসে যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার মোবাইলের যে গান বা যাই থাকুক না কেন আপনার মোবাইলে গান টান ওগুলো শো করবে। শো করার পরে আপনি ইচ্ছা মতো গান সেট করে নিতে পারেন বা রিংটোন নিজের ইচ্ছা মতো সেট করতে পারেন। তো তারপরে আপনি চাইলে যদি আপনি চান যে আপনার মোবাইলে যে রিংটোন আছে আপনি সেটাই দিয়ে দিবেন। তো সেখান থেকে আপনি যেখান থেকে যে কোনো রিংটোন আপনি চেক করে নিতে পারেন। চলুন বন্ধুরা আমরা একটা রিংটোন আমরা চালু করে দেখাচ্ছি আপনাদেরকে প্রমাণ সহ। তো ফ্রেন্ড দেখতেই পেলেন যে এখানে কিন্তু অনেক ধরনের রিংটোন রয়েছে। জাস্ট এক একটা রিংটোন এক একটা রকমের। তো আমি আপনাদেরকে সামথিং দেখিয়ে দিলাম যে এখানে কিন্তু আপনার রিংটোন চলে আসবে আপনার মোবাইলে যে রিংটোন আছে, আর উপরে কিন্তু আপনি ওই গান সেট করতে পারেন। তো বন্ধুরা এভাবে আপনি যখন ওখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এভাবে লেগে যাবে। ওই এটার মধ্যে একটা ক্লিক করলে আর কিছু করতে হবে না, জাস্ট এখানে ক্লিক করে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে অটোমেটিকলি সেটা চলে আসবে। আর তারপরে আপনি ব্যাক নিয়ে চলে আসবেন, আপনাকে আর কিছু করতে হবে না, জাস্ট আপনার রিংটোনটা লেগে গিয়েছে। তো বন্ধুরা এইভাবে আপনি রিংটোন চেঞ্জ করতে পারেন খুব সহজে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে সাথে থাকুন।